কি রে তিতা পিছল বলে এড়াস? আরে বোকা, আমি অ্যালোভেরা, হিলিং জেলের রানী। তোর ভেতর বাইর দুইটাই সুস্থ রাখি রে আমি। ও মেস্তাব্রন, তুই নাকি আমার মালিকের মুখ নষ্ট করছস, দাগ দিছস, লাল করে ফুলাইছস। দাঁড়া দাঁড়া, আমার কুলিং জেল খা, একটু লাগাইলই ত্বক পরিষ্কার, দাগ মুছে দিমু। আর তুই পেটের সমস্যা, গ্যাস্ট্রিক দিছস, আলসার বানাইছস, পেট জ্বালা করছস, আমার অ্যান্টি ইনফ্লেমেটরি জেল দেখ, পেটের ভেতরটা ঠান্ডা সুস্থ করে দিমু। তাই কইলাম ভাতিজা, ব্রন মেস্তার পেটের জ্বালা থেকে বাঁচতে চাইলে প্রতিদিন অ্যালোভেরা লাগা আর খা, জেল লাগা, জুস খা। আমি তোর ভেতর বাইরের ডাক্তার। সাবস্ক্রাইব কর, ফলো কর, জীবন বাঁচা।